হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্লো ম্যাজিক্যাল স্লিমিং পাউডার নিয়ে। এটি অত্যন্ত কার্যকর একটা পাউডার, বিশেষ করে যারা ওজন কমাতে চাচ্ছেন, যাদের ওজন 60 কেজি, 70 বা 80 বা 100+, তাদের জন্য বলতেছি। এই ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা এত উপকারী যে এটা বলার কোনো ভাষাই আমার কাছে নাই যে আমি এটা কীভাবে আপনাদের কাছে প্রকাশ করব। দেখুন, আমি অলরেডি খেয়ে শেষ করছি, একটা দুইটা, একটা অর্ধেক, দেখুন অর্ধেক আর এটা রয়েছে। এটা এত উপকারী বলার মতো না। এটা আপনাকে প্রায় মাসে, আমার কাছে মনে হয় যারা ফাস্টফুড এগুলো অ্যাভয়েড করবেন আর ঠিকঠাক মতো একটা ডায়েট মেনটেন করবেন, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। আমার কাছে মনে হয় একটা মাসে 10 থেকে 15 কেজি উপরে কমতে পারে। আমি 7 দিনে 3 কেজি ওজন কমিয়েছি এই গ্লো ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা খেয়ে। এটা খাওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলি। এটা খাওয়ার নিয়মটা হলো, একটা গ্লাসের মধ্যে হাফ গ্লাস পানি নেবেন, নর্মাল পানি, ওটার মধ্যে 1 চামচ পাউডারগুলো 1 চামচ নিয়ে মিশাবেন। মিশিয়ে 5 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন 5 ঘন্টা পর্যন্ত। 5 ঘন্টার পরে এটার মধ্যে নর্মাল কুসুম গরম পানি আরও হাফ গ্লাস দিবেন, মানে হাফ গ্লাস দিয়ে এটা ফুল গ্লাস করবেন। প্রথমে হাফ গ্লাস 1 চামচ পাউডারগুলো দিয়ে ভিজে রাখবেন 5 ঘন্টা, পরে আবার কুসুম গরম পানি দিয়ে হাফ গ্লাস দিয়ে এটা পুরো করবেন গ্লাসটাকে। বাস সেটাই, ভালো মতো মিশিয়ে চামচ দিয়ে পুরো গ্লাস আপনি খেয়ে ফেলবেন পানিগুলা, কুসুম গরম পানি। এটা খেলে আপনার কী হবে, 6 থেকে 7 ঘন্টা পর এটা এমন ভালো কাজ করে। যাদের বাথরুমের সমস্যা আছে তাদেরকে বলতেছি, তাদের জন্য অত্যন্ত উপকারী। যাদের বাথরুম হচ্ছে না তাদের জন্য অনেক উপকারী। এটা খেলে আপনার ভালো মতো ওয়াশরুম হবে, পেট ক্লিয়ার হবে, গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকারী, গ্যাস দূর করবে এটা। তো আমি এটা পেয়েছি ফেসবুকে, গ্লো ম্যাজিক্যাল স্লিম পাউডার চার্জ দিলে পেয়ে যাবেন আপনারা। এটা 100% ন্যাচারাল, দেখেন বাই নাম্বার কল করলেও পাবেন। আর যারা এটা খেয়েছেন তারা তো বলতে পারবেন এটা কেমন। আমি এটা নিয়ে কোনো মিথ্যা কথা বলতেছি না বা প্রমোশন ভিডিও না, এটা আমার, আমি খেয়ে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি আমার আইডিয়া। আমি এটা খেয়ে প্রায় আমার মোট মিলে 10 কেজি ওজন কমিয়েছি।